আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু শিলা সাজেশন। আজকে আবার হাজির হয়েছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ছেলে বাচ্চার 30টি ইসলামিক ও আধুনিক নাম অর্থসহ। আজকের ভিডিওটা একটু ভিন্ন টপিকসে, আশা করছি সকলে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো মানুষের পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও মৌলিক মাধ্যম হচ্ছে তার নাম, এজন্য ইসলামের নাম রাখা খুবই গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে উম্মতকে সুস্পষ্ট নির্দেশনা প্রদান করেছেন। ভালো নাম চিহ্নিত করার পাশাপাশি মন্দ ও অসুন্দর নাম রাখা থেকে বাঁচার জন্য সতর্ক করেছেন। এমনকি অসুন্দর নাম পরিবর্তন করে ভালো নাম রাখার বাস্তবমুখী নমুনাও পেশ করেছেন। নাম হচ্ছে বাবা মার প্রতি সন্তানের প্রথম হক। নাম শুধু পরিচয় বহন করে না, বরং ব্যক্তির চিন্তা চেতনা ও রুচি আভিজাত্যের আয়না স্বরূপ। সুন্দর নাম মন মানসিকতার উপর প্রভাব ফেলে। একটু কল্পনা করুন, এক ব্যক্তির নাম কালু, উচ্চ শিক্ষিত, সে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা প্রফেসর হন, এখন তাকে কেউ ডাকছে ডাক্তার কালু, ডাক্তার প্রফেসর, তাহলে ব্যাপারটা কেমন লাগবে? তাই নাম আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত, এমনকি ইসলামিক অর্থবহ হলে সেটা আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আধুনিক এবং ইসলামিক 30টি ছেলে বাবুর নাম। লাবিব, এর অর্থ হচ্ছে বুদ্ধিমান। রাজিন, অর্থ গাম্ভীর্যশীল। রায়ান নামের অর্থ হচ্ছে জান্নাতের দরজা বিশেষ। মামদুহ, অর্থ প্রশংসিত। নাবহান, অর্থ খ্যাতিমান। আরিয়ান, অর্থ শক্তিশালী পুরুষ। আরিজ, অর্থ সম্মানিত ব্যক্তি। আকিল, অর্থ বুদ্ধিমান। সাফওয়ান, অর্থ পাথর। আইন, অর্থ নহর। আনাম, অর্থ উপহার। সালাম, অর্থ শান্তিপূর্ণ। সাদাকাত, অর্থ সত্য। মাশরুর, অর্থ আনন্দিত মানুষ। আফ, অর্থ ক্ষমাকারী। আকিফ, যে মানুষ আল্লাহর ইবাদতের জন্য মসজিদে অবস্থান করে। আসাল, অর্থ সন্ধ্যা। নাদিম, অর্থ অন্তরঙ্গ বন্ধু। ইমাদ, অর্থ সুদৃঢ় স্তম্ভ। মাখুল নামের অর্থ সুরমা, চোখ। মাইমুন নামের অর্থ সৌভাগ্যবান। তামিম, অর্থ দৈহিক ও চারিত্রিকভাবে পরিপূর্ণ। আতি, অর্থ সাহায্যকারী। মৌজিব, আশ্চর্য। মুফাজ্জল, অর্থ মর্যাদাবান। নাবা, অর্থ বার্তা। নূর, অর্থ আলো। সাওয়াব, অর্থ নেকি। শান, অর্থ মর্যাদা। সিরাজ, অর্থ প্রদীপ। আশা করছি এই 30টি সুন্দর আধুনিক আর ইসলামিক নাম আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।